আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এটা দড়াটানা। দড়াটানা ওখানে চিকেন গ্রিল হচ্ছে, ওই দেখেন আগুন কেমনভাবে জ্বলতেছে। আর এখানে কাবাব হচ্ছে, সাথে তান্দুরি রুটি। এখানে বিকাল হলে এই সন্ধ্যার দিকে খুব ভিড় থাকে। খুব সুন্দর, এখানকার খাবার সুস্বাদু অনেক। তো দেখেন কি সুন্দর করে তারা মনের মাধুরী মিশায়ে তৈরি করতেছে। তো বন্ধুরা, ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।